পাতা সেবাই ছিল বলছি শুনো গল্প, হাত পা ছিল পাতায় কাটি, ওজন ছিল অল্প। এখন বাজছে 12টা, আর যে স্ক্রিনটা আসার কথা ছিল সেটা চলে এসছে। দেখো এই যে এটা স্ক্রিনটাই বাইরে দিয়ে গেল, এটা এখন নিয়ে যাব উপরে। ভীষণ ভারী। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের 27 ইঞ্চির একটা স্ক্রিন। তো এটা এখন আনবক্সিং চলছে, তো চলো আনবক্সিং করো। এ করো, বিছানায় শুইয়ে দাও। হ্যাঁ, এভাবে করো। ও আস্তে আস্তে আস্তে। এটা হচ্ছে স্ক্রিন, এটা স্ক্রিনটা আছে। আর এখানে কি আছে? এটা অ্যাডাপ্টারটা, এইচডিএমআই কেবল। আর এটা দুটো আছে। দেখো এটা একটা, হ্যাঁ এটা হচ্ছে ইয়ের মনিটরের সঙ্গে যে পোর্টটা লাগানো হয় না, এটা একটা ইয়ে কানেক্টর। আর ওটা ওই স্ট্যান্ডের সঙ্গেই এটা। স্ট্যান্ড আর কিছু আছে না, আপাতত আর কিছু নাই। এগুলোই হচ্ছে এর সব জিনিসপত্র। আর এটা হচ্ছে স্ক্রিনটা। এই জায়গাটা এটাকে সেট আপ করা হবে। এই যেটা হচ্ছে স্ক্রিনটা, এখানে সব এইচডিএমআই কর্ড লাগানোর আছে, সব কানেক্টিং। এইচডিএমআই দুটো। আর এটা কি ভিজিএ ইন একটা আছে, ভিজিএন যেটা কম্পিউটার আছে, এটা পাওয়ার কেবল। এটা পাওয়ার কেবলটা। ও ফাইনাল সেটআপ এবার আমাদের তৈরি হচ্ছে। মানে এবার তোমার ল্যাপটপ দুটো রাখা যাবে তো, মানে এই স্ক্রিনটার পরেও। আমার তো এটাই টেনশন হচ্ছে যে এইটা তো আমরা এই সাইজ বানালাম, আর একটু কি চড়া হলে ভালো হতো। হ্যাঁ, এই যে এবার আমাদের আসল জিনিস এবার লাগবে। এটাই হচ্ছে যে মেন, এটাই মেন। হ্যাঁ, ওটার সঙ্গে এটা কানেক্ট হবে। সেটআপ আমাদের তৈরি হচ্ছে। ওইখানে ইয়ে আছে নাকি? ওখানে কি ইয়ে আছে নাকি? ওহো, ও বাবা, আসলে যেটা ওয়াশিং মেশিনের পিন করেছে না, মনে হয় ওইটাতে, ওটার জন্য ঠিক ছিল। আর এক্সট্রা বোর্ড বসাতে হবে। এরকম কি করে হবে? মাছের ওটা তো ওটা মাছের থ্রি পিনটা। এইটা পিন আছে তো, দেখি এইটা পিনটা দেখি। বিশাল মোটা, মানে এই পিনটা যা এইচডিএমআই পিনটা লাগছে নি। এর পিনগুলো যদিও বা সরু, এখানে এই বোর্ডটাতে লেগে যাচ্ছে, বাট ওইটার এইচডিএমআই ওয়াশিং মেশিনের বোর্ডে লাগবে। হ্যাঁ, এই যে এইচডিএমআই পিনটা এতটাই বড়, মেন বোর্ডের প্লাগ পয়েন্টটা আছে তাতে তো ঢুকছেই নি, এতটাই মোটা এটা। এই জন্য আবার এক্সট্রা আবার বোর্ড বানাতে হবে। এর মুখের মতো যদি 3 পিন পাও তাহলে নিয়ে চলে আসবে বরঞ্চ। আপাতত একটা প্লাগ পয়েন্টের জন্য এখন আর সেট করা যাচ্ছে না, আর প্লাগ পয়েন্ট এলে তখন আবার এটাকে সেট করা হবে। এখন এই অবস্থায় পড়ে রইল, কারণ তারগুলো এতটাই মোটা মোটা, আমারও সন্দেহ হচ্ছিল। তো এখন গেল শপিংটাকে আনতে স্কুলে। ওকে আনার সময় ইলেকট্রিকের দোকানে যদি প্লাগ পয়েন্টটা পেয়ে যায় তাহলে খুবই ভালো, আর না হলে আবার মিস্ত্রি ডেকে আলাদা একটা বোর্ড লাগিয়ে সেখানে আবার সেট আপ করতে হবে। গুড আফটারনুন এভরিওয়ান। আজ সকাল থেকে কোনো ব্লগ শুরু করতে পারিনি, খুব ভাইটাল একটা কাজ করছিলাম, মানে কোনো রকম ঘরের কাজগুলো আজ গুটিয়ে কাজটাই বসে পড়েছিলাম, কারণ কাজটা করতেই হতো আজকে। তো যাই হোক, সকাল থেকে ব্লগ শুরু করিনি। তো এখন দুপুর 2টো বাজছে, এই স্নান টান করে উঠলাম, স্ক্রিনটা এলো উপরে নিয়ে এলাম, তারপরে ওর বাবা একটু সেট করছিল, তারপরে ওই যে প্লাগ পয়েন্টটা পেলো না, যে ও বাজারে গেল, শফিনকে আনতেও গেল আর বাজারেও গেল, যে ওটা দেখবে বলে পাই কিনা।
তো সেই সময় আমি একটু স্নান করে নিলাম, তো ওরা চলেও এসেছে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। গুড আফটারনুন এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। আবার একটা নতুন ব্লগে তোমাদেরকে ওয়েলকাম। তো আজকের ব্লগে কি কি হতে চলেছে দেখতে থাকো। আর কম্পিউটারটা তো অল্প সেট আপ হয়ে বসে আছে, এটাকে এবার টোটালি সেট আপ করছে ওর বাবাই। ওদের প্লাগ পয়েন্টটা এনে লাগিয়েও নিয়েছে, আমাকে দেখায়ও নি কী হলো না হলো। তো যাই একবার দেখি। কি গো, এই আমাকে না দেখিয়ে তুমি সেট আপ করে দিলে বলো। হ্যাঁ তুমি এই যে আমার আব্বু এসেছে, এই যে এখানে আব্বু এসে আব্বু সাথ দিচ্ছে, আমাকে ডাকেও নি একবারও। এই দেখ আমি এই জিনিসটার কথাই বলছিলাম যে এইটা পেয়ে গেলে খুবই ভালো হয়, তাহলে আর বোর্ড এক্সট্রা করে লাগাতে হবে না। এটাকে এবার একটু পরিষ্কার করো, এর উপরে যে আমার কোকড়া চুলের মতো সবকে চড়িয়ে রেখেছো কেন? সিস্টেম আপডেট নিচ্ছে, লাগছে বলো। এটা আমাদের ফার্স্ট কম্পিউটার সেটআপ। এর আগে আমাদের কম্পিউটার মানে ডেস্কটপ টাইপের কিছু ছিল নি। ওর আগে দুটো ল্যাপটপই ছিল, তো সেই দুটো ল্যাপটপ নষ্ট হয়ে গেছে, এখন 3 নাম্বার ল্যাপটপে চলছে। আর এটা এখন মানে আমাদের 3 জনের, মা বাবা ছেলে। তো ওদেরকে বলা হয়নি। এটা কিবোর্ডটাও নেওয়া হয়েছে। এটা কিসের ছিল? লজিটেকের। এটা ওয়্যারলেস কিবোর্ড একটা, আর এই যে মাউসটা এটা 2 দিন আগেই এসেছে, আর আজকে এসছে এটা। তো এখন টোটালটাই এখানে সেট আপ চলছে। মানে এর মধ্যে যদি আবার মাউস একটা তার হতো না তাহলে মাথা খারাপ। আর আর তোমার এখন অফিসের ল্যাপটপ বাকি আছে, তোমার পার্সোনাল ল্যাপটপ বাকি আছে। এখন এই দুটোকে সেট করতে হবে। তো এখন ভাবছি তো জায়গাটা এখানে ছোট পড়ে গেল নাকি। না না জায়গা আমার তো হ্যাঁ, নাহলে তোমার ওই যে এখানে একটা ড্রয়ার আছে ওর, একদম এটা মানে কি সিঙ্গেল, ও ভেবে ভেবে সব আছে, সিঙ্গেল একটা ড্রয়ার আছে। তো ওই ড্রয়ারটার উপরে রেখে যখন ওর এটাতে হবে না ও কাজ চালিয়ে নেবে পুরো। এরা তো আবার ক্লাস 1 থেকে কম্পিউটার লেগে যাবে, তো ভালোই হলো, আগের থেকে সব সেট আপ তৈরি হচ্ছে। বাবাই এটা কি কি হচ্ছে? এটা এত বড় স্ক্রিন তো পড়ে অজ্ঞান হয়ে যাবে। এটা বড় টিভি? হাই রে, ও টিভি ভেবে বসে আছে। আর এই যে ওর ঘর, ও এখন এইসব নিয়েই পড়ে আছে। আর 2 মিনিট লাগবে রিমেনিং। আর 2 মিনিট। লাঞ্চ করা কমপ্লিট হয়ে গেছে, আর এখন একটু লেবুর জুস বানিয়েছি, কমলা লেবুর জুস। তো একবার তাকে দিয়ে আসি, সে অফিসে বসে গেছে। एंटर करो इसको, नीचे एंटर करो। কে জানে, নানু ঘুমিয়ে গেছে। তুমি খাবে? তুমি খাবে? তোমার জন্য নিয়ে আসবো? আচ্ছা। চিকেটা ওর নানুর কাছে শুয়ে আছে, আমি ভাবলাম ঘুমিয়ে গেছে, তো ঘুমাইনি, এবার ওকেও জুস দিতে হবে। তো ওর জন্য একটু রেখেছিলাম যে দেখি যদি ও জেগে থাকে তাহলে দিয়ে আসবো। তো এখনো জেগে আছে। ধরো ওটা বাবাইকে দিয়ে দাও, তোমার এটা খেয়ে নাও। বোরোলিনটা কে ঠোঁটে লাগালো? তো স্ট্র দিব? স্ট্র দিয়ে যাবো? আচ্ছা স্ট্র দিয়ে যাচ্ছি। সেট আপ এখনও অন প্রসেসিং। তো এখন ওর বাবা মিটিংয়ে বসেছে, তো মিটিংগুলো হয়তো সারলে তারপরে হয়তো ঠিকঠাক করতে পারবে। এখন বাজছে সন্ধ্যে 6:30, আর আমি চলে এসেছি রান্নাঘরে চা বানানোর জন্য। এদিকে চা ফুটছে, আর ওইদিকে ইন্ডাকশানে বসিয়েছি দুধ গরমের জন্য। রাত্রিবেলার মেনু এখনও ঠিক হয়নি, কি হবে, মনে হচ্ছে স্পেশাল কিছু হতে চলেছে। তো দেখা যাক আজকের মেনু কি হয়। এটা কি হচ্ছে? ঘুম থেকে উঠে এরকম বদমাশি করা হচ্ছে, এটা কি হচ্ছে? সবাই দেখে কি বলবে এটা কি হচ্ছে? আমার মুখটাকে ঢাকা দিয়ে আমাকে দেখতে দেবেনি। আমি চা খাবো, চাটা আমার ঠান্ডা হয়ে গেল। না মামা, আমি না দেখি চা খাবো। না দেখে কি করে চা খাবো? ছাড়ো, আমি খাবো। বদমাস, হ্যাঁ এইটা এত বদমাস। ঘুম থেকে উঠে এখনো খাইনি। আমরা আব্বু আমি এখানে বসে চা খাচ্ছিলাম, তো আব্বু চা খেয়ে উঠে গেল, আর ওর বাবাই তো ঘরের ভিতরে আছে। আজকে ওর টিউশনে ম্যাম পড়ানোর কথা আছে। ও এর আগের দিন সোমবার দিন এসেছিল, সেদিন খুব শরীর খারাপ। সেদিন বললাম যে আজকে আপনাকে পড়াতে হবে না, আপনি চলে যান, খুবই শরীর খারাপ। ফোন করলাম আজকে যে আপনি আসছেন কিনা, কেমন আছেন জানার জন্য। ম্যামের এতটাই শরীর খারাপ, সে কথাও বলতে পারছে না, হাঁপাচ্ছে পুরো। আর এই ওয়েদারটা এতটাই বাজে। সৌভিনের বাবা এরও হয়েছিল কিছুদিন আগে, 2-3 দিন আগে প্রচুর কাশিটা বেড়েছিল,
হঠাৎ ঠান্ডা লেগে গলা ব্যথা, কাশি, শুধু কাশি আর কিচ্ছু নেই। তো ম্যামেরও দেখছিলাম প্রচুর শরীর খারাপ, চোখ টোক মুখ ফুলে গেছে আর প্রচুর পরিমাণে কাশি হচ্ছে আর হাঁপাচ্ছেও। তো সেদিনকে তো চলে যেতে বললাম, দিয়ে আজকে ওই জন্য ফোন করে জিজ্ঞাসা করলাম আসছে কিনা। সে তো ফোনে কথাও বলতে পারছে না, এত কষ্ট হচ্ছে তার। একটা পুচকেও আছে 1.5 বছরের, সেটারও শরীর খারাপ। যেই শুনেছে আসবে না, তো এই যে ওর ঘরের ভেতরে ঢুকে লাইট জ্বালিয়ে নিল, দিয়ে ওর ঘরের ভেতরে ঢুকে বদমাশি করছে। এখন আবার এই নিচে কড়াকড়ি খাচ্ছে। এইটাকে যে কি করে সাবধানে রাখবো জানি না। কিছুদিন আগেই ঠান্ডা লেগে উঠলো, আবার সেই বদমাশি ব্যাঙের মতো শুয়ে আছে। এই যে ব্যাঙ, ওই খেতে হবে তো, হ্যাঁ কি করছো তুমি? কাকে পাঠাবো? বাবা এর আজ ওঠার সময় নাই। অ্যাপেলের ম্যাক আনবক্সিং করলো সে, আর পিসি আনবক্সিং এর সময় ছিল নি, সে এখন ভিডিও কলে দেখছে। এই দেখো কি গো, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ? এটা আবার ম্যাক, এটা হচ্ছে ম্যাক টিভি, 3 মাসের জন্য ফ্রি দিয়েছে। সব সেট আপ করা এখানে আমাদের হয়ে গেছে। এই দেখো, আর সেই পুটকি মতো লাইটটা জ্বলছে। সব মোটামুটি সেট আপ তৈরি হয়ে গেছে, সব দেখেও নিলাম কোথায় কি আছে তা আছে। আর ওই মাত্র গেল বাজারে চিকেন আনার জন্য। তোমাদেরকে যেমনটা বলছিলাম যে আজকে রাত্রিবেলা কিছু স্পেশাল হতে চলেছে, আমি ভেবেছিলাম হয়তো বিরিয়ানি বানাতে বলবে, তো বিরিয়ানি হলো না। আজকে চিকেনের একটা কিছু রেসিপি করে দেবো, কারণ কালকে ভ্যালেন্টাইন্স ডে গেছে আর কালকে কিছুই হয়নি। কাল তো সারাদিন অফিসেই ছিল, সেই রাত্রে 11টার সময় এসছে। তার জন্য কাল তো সেরকম কিছু খাওয়া দাওয়া মানে সব কিছু সিম্পলের উপর দিয়েই চলে গেছে আর কি। কালকে ভ্যালেন্টাইন্স ডে গেছে, আজকে পুরো একটা নতুন সেট আপ হয়েছে, তো একটা কিছু তো খাওয়াতেই হবে। কালকেই খুব ইচ্ছা ছিল যে রেস্টুরেন্টে বা বাইরে গিয়ে কোথাও খাওয়ার, যেহেতু বাইরে যেতে পারিনি তো ঘরেই আজকে রেস্টুরেন্টের মতো একটু চিকেনটা বানাই। রেস্টুরেন্ট স্টাইল চিকেন কষা আর পরোটা, যেহেতু রেস্টুরেন্ট যেতে পারিনি তো রেস্টুরেন্ট স্টাইল চিকেন তো ঘরে বানিয়ে খেতে পারি। চলো এখন ঝটপট ও চিকেন আনার আগে সমস্ত কিছু রেডি করে ফেলি, তাহলে রান্নাটা করতে খুব সহজ হবে। নানু ঘর বানিয়ে দিচ্ছে। ঘর বানিয়ে দিচ্ছে তোমার? আর নানু যে তোমাকে একটা ছড়া শিখিয়ে দিয়েছে, তাল পাতা সেপাই, তো একটু ছড়াটা শোনাও না সবাইকে। তাল পাতা সেপাই ছিল, বলছি শুনো গল্প। হাত পা ছিল পাতায় কাটি, ওজন ছিল অল্প। থালা দিলেই উল্টে পড়ে এনমেষেই জোয়ানরে। খাওয়া দাওয়া করে না তো, তার জন্য তার ওজন বাড়ে না। ওজন বাড়ে না তো? ও কার তোমার মতোই তো, তুমিও তো সেই তাল পাতা সেবাই, তুমিও যখন খাওয়া দাওয়া করো না ওজন বাড়ে না, সেরকম তাল পাতা সেবাইয়েরও ওজন বাড়েনি, তাই না? কি গো, মুখে দেয় না, মুখে দেয় না, ঠিক তাই তো? রান্নাঘরে এসে রান্নার প্রিপারেশন শুরু করে দিয়েছি। চিকেনের জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে আছে টমেটো কুচি, লঙ্কা আর কাজু, আর এটা আছে শুকনো লঙ্কা। এটা আমি এখন ড্রাই রোস্ট করব একে, তারপর একে গ্রাইন্ড করব। পরোটা বানাবো ভাবছিলাম, তাই ভাবছি পরোটাকে একটু, শুধু পরোটা কেন বানাবো, একটু টুইস্ট দিই পরোটায়। তো ফ্রিজের মধ্যে রাখা ছিল এই যে গ্রিন পি, তো গ্রিন পি এই যে এটা খুব খেতে ভালোবাসে। এই কড়াইশুঁটিগুলো দিয়ে একটু পরোটা বানাবো, মানে যেরকম কচুরি বানানো হয় কড়াইশুঁটির, তো আজকে আমি একটু পরোটা বানাবো। তো এটা আমি আগে গ্রাইন্ড করে নেবো, কড়াইশুঁটির সঙ্গে একটু কাঁচা লঙ্কা, একটু আদা কুচি দিয়ে এটাকে বেটে নেবো, মানে ভালো করে এটাকে ভেজে তারপরে পরোটা পুরে দেবো। বাজার তো এসে গেছে, কিন্তু প্রবলেম হয়ে গেছে একটা, ব্রয়লার মুরগিগুলো থাকে সেগুলো পাইনি, পেয়েছে দেশি মুরগি। এই যে এখানে আছে দেশি মুরগি। এবার দেশি মুরগি আসল কথা হলো সবই ঠিক আছে, কিন্তু রান্না হতে প্রচুর দেরি লাগে। পরোটার পুর রেডি হয়ে গেছে আর আটা মাখানো কমপ্লিট হয়ে গেছে। আজকে যেমন বলছিলাম তোমাদেরকে রেস্টুরেন্ট স্টাইলে চিকেনটাই বানাবো, আজ দেশি মুরগি দিয়ে হোক না কেন। তো এখানে আমি কাজু আর শুকনো লঙ্কার বীজটা বের করে নিয়েছি, আর কাজু আর শুকনো লঙ্কাটাকে প্রথমে আমি একটু ড্রাই রোস্ট করে নেবো, তারপর এটাকে গ্রাইন্ড করব। এবার সামান্য একটু ম্যারিনেট করে রেখে দেবো, একটু দই দিয়ে দিচ্ছি, 2 চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, আর 1 চামচ মতো নুন দিচ্ছি। লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে পেঁয়াজটা, আর 1/2 চামচ মতো আদা রসুন বাটা।
এরপর দিয়ে দেবো 1 চামচ মতো হলুদ, 2 চামচ ধনে গুঁড়ো, 2 চামচ জিরে গুঁড়ো আর 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা আমার কষা হয়ে গেছে আর মশলার কালারটা দেখেছো, জম্পেস কালার এসছে। এবার আমি চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা চাপিয়ে দিয়েছি, এটা আবার কষাবো। পরোটার লেচি তৈরি হয়ে গেছে এখানে। চিকেনটা এখানে কষা চলছে, চিকেনটা কষা হয়ে গেছে। আর তখন আমি কাজু আর শুকনো লঙ্কার একটা ড্রাই রোস্ট করে রেখেছিলাম, তো সেটাকে আমি পেস্ট করে নিয়েছি। সেটা কাজু, শুকনো লঙ্কা আর একটা টমেটো, ওটা পুরোটা একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এটা এবার দেবো, কারণ এটা কষা হয়ে গেছে। এই যে এটা হচ্ছে সেই পেস্টটা, মশলা পেস্টটা পুরো দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে এর সঙ্গে নেড়ে চেড়ে মাখিয়ে নেবো আর একটু হালকা করে কষা কষা করবো, তারপরে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। এবার এটা সেদ্ধ হতে কতক্ষণ লাগে সেটাই কথা, এখনও তো সেদ্ধ হওয়ার কোনো নাম নেই। এটা কষা কষা হয়ে গেছে, এবার আমি এটাতে গরম জল দিয়ে সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। পরোটা এখানে রেডি হয়ে গেছে, অল্প তেল দিয়ে পরোটা সবার জন্যে। এই দেখো, খুবই সামান্য তেল দিয়ে আজকে পরোটাগুলো বানিয়েছি। প্রায় হয়ে গেছে, এবার জাস্ট একটু গরম মশলা ছড়াবো আর বন্ধ করে দেবো। কসুরি মেথি আমি একটু ড্রাই করে নিয়েছি, এটাকে এবার গুঁড়ো করে চিকেনের মধ্যে দিয়ে দেবো। আর 1/2 চামচ মতো গরম মশলা গুঁড়ো। আমাদের দেশি মুরগি রেস্টুরেন্ট স্টাইলে ডান। চিকেনটা দেখতে কেমন হয়েছে বলো? আমার তো খুব ভালো লাগছে। এবার জানি না খেতে কেমন হবে, এটা ফার্স্ট টাইম আমি বানালাম, এবার খেয়ে তোমাদেরকে রিভিউ দেবো। খাবার রেডি, সবাই চলে আসো টেবিলে, চলে আসো। এটা কি? ও আগে পরোটা খেতে শুরু করে দিয়েছে। আর এই যে আমাদের চিকেন নিয়ে চলে এসেছি আর সবাইকে পরোটা দিয়ে দিয়েছি। এবার সবাইকে এখান থেকে সার্ভ করে দেবো। বসে পড়ো, চিকেনের লোভা সামলানো যাচ্ছে নি। চিকেনের লোভ সামলানো যাচ্ছে নি বলো। ও ডায়েট শুরু করেছে, এই সবে ও ডায়েট শুরু করেছে। আর এরকম কি বলে এটাকে, রগন রগন নাকি, হ্যাঁ কি বলে বলো না, তেল চর্বিওয়ালা চিকেন খাবে। ও আজকে লোক ছাড়াও যাবে নি বলো। এটা হচ্ছে কালকে আর আজকের মিলিয়ে এটা হচ্ছে পার্টি। কালকে 14 ফেব্রুয়ারি আর আজকে হচ্ছে পুরো সেট আপ তৈরির পার্টি। এটা মটরশুটির পরোটা, খেয়ে দেখো কেমন হয়েছে। কেমন লাগছে? ভালো লাগছে? থ্যাংক ইউ। দেশি মুরগি, হ্যাঁ আমি ভাবতে পারিনি যে দেশি মুরগিটার এরকম একটা কিছু হবে বলে। চলো আমরা এবার খাওয়া দাওয়া করি। আমাদের ডিনার টিনার সব কমপ্লিট, এখন বসেছি একটু স্কিন কেয়ার করবো বলে। আর আজকের চিকেনটা সত্যিই খুব দারুণ হয়েছিল। দেশি মুরগি রান্নাটা যেরকম হবে আমারও আইডিয়া ছিল না, তো যাই হোক খেতে কিন্তু সত্যিই খুব দারুণ হয়েছিল। তো চলো, আজকের দিনটা বেশ ভালোই কাটলো আমাদের, কম্পিউটার সেট আপ থেকে শুরু করে। আর কালকের আর আজকের নিয়ে ছোটো মতো একটা সেলিব্রেটও হয়ে গেল। তো চলো, ব্লগটা আজকের এখানে এন্ড করছি। দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগে। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে গুড নাইট।